নতুনদের উদ্দেশ্যে প্রথমত একটা কথা বলি, যখন আপনারা যে কোনো পাখিকে হ্যান্ড ফিডিং করানোর জন্য যখন আপনারা তৈরি করবেন, তখন কিন্তু প্রথমত আমাদের খাবারগুলোকে প্রথমত মিক্স করতে হবে ভালো করে, যাতে কোনো রকম দানা না থাকে। দেন আমরা আস্তে আস্তে এইভাবে করে সিরিঞ্জের মধ্যে নিতে পারি, এই যে দেখতে পাচ্ছেন, এবং এটার উপরে যে মাথায় রাখতে হবে যাতে কোনো রকম কোনো বাতাস না থাকে। অনেক সময় বাতাস থাকলে কিন্তু পাখি স্টক করার সম্ভাবনা থাকে, যার কারণে বাতাস না থাকাটা বেস্ট। এবং প্রথমেই আমরা কিন্তু একটা সানকুনোরের বেবি হ্যান্ড ফিড করাচ্ছি, দেখতে পাচ্ছেন। যদিও আমরা চাইলে এখানে একটা রাবার ইউজ করতে পারতাম, তবে রাবার ইউজ করতে না করার পিছনে একটা কারণ আছে। কারণ এইভাবে যদি আপনি খাওয়ান, যখন আপনার পাখির হ্যান্ড ফিডিংয়ের যে খাবারটা আছে সে খাবারটার মধ্যে যদি কোনো রকম বাতাসও থাকে, ধরেন সাপোজ এখানের বাতাস যাচ্ছে, তখন কিন্তু আর আপনার কোনো পাখির কোনো রকম কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। এটা হচ্ছে যে একটু কষ্টকর হলেও কোনো রকম কোনো প্রবলেম পাখির হবে না। তো যদি আপনি এইটার খাবার দেওয়ার টাইমে যদি আপনি এখানে একটা রাবার ইউজ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সতর্কর মাধ্যমে আপনার সতর্ক হয়ে কিন্তু পাখিটাকে খাওয়াতে হবে, নয়তো পাখিগুলা স্ট্রোক করার সম্ভাবনা থাকে। শুধু এই পাখি না, যে কোনো সময় আপনারা যখন দেখবেন মানুষকে সিরিঞ্জ ইনজেকশন যখন মারে, তখন কিন্তু বাতাস ফেলে দেয়। যদি সিরিঞ্জের মধ্যে কোনো রকম কোনো বাতাস থাকে, সেক্ষেত্রে কিন্তু মানুষেরও স্ট্রোক করার সম্ভাবনা থাকে, প্রবলেম হতে পারে। তো এইভাবে আমরা যেভাবে খাওয়াচ্ছি রাবার ছাড়া, এতে করে কিন্তু পাখির কোনো রকম কোনো আর প্রবলেম হবে না। আশা করছি এই রকম যদি আপনারা ধৈর্য সহকারে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু পাখি সুস্থভাবে খুব সুন্দরভাবে কিন্তু বড় হবে। মোটামুটি এই পাখিটাকে এখন খাওয়ানো মনে হয় পারফেক্ট। এটাকে আপাতত আর না খাওয়ালেও চলবে, আরেকটা পাখির বাচ্চাকে আমরা চাইলে খাওয়াতে পারি। এবং আপনাদেরকে আবারও বলছি, যখন আপনারা কোনো পাখির বেবিকে খাওয়াবেন, অবশ্যই সে পাখির বেবি খাওয়ানোর আগে টিস্যু রাখবেন, এতে করে আপনার পাখি যাতে কোনো রকম খাদ্য বাইরে তাদের গায়ে না লাগে। যদি লেগে যায় তাহলে সেক্ষেত্রে সাথে সাথে ভিজা কোনো কাপড় দিয়ে তুলে ফেলতে হবে। তো আশা করছি এই ভিডিওতে আর কোনো রকম কোনো প্রবলেম থাকার কথা না।